শক্তি দেখাও স্নেহের চোখ এই অমানিশা কাটিয়ে মাগো আরো নতুন ভোর বিদ্যুৎ কহে মাগো সবে কৃপা দৃষ্টি দাও তোমার আঁচলে সব দুঃখ মুছিয়ে দাও সাত মাসে মায়ের গর্ভে শিশু প্রায় পূর্ণতা প্রাপ্তি পায়, কিন্তু এবার পৃথিবীর গর্ভে সাতটা মাসে কোথাও কিছুই যেন এগোয়নি। স্থবিরতা গ্রাস করেছে সব কিছুকে, প্রাণের স্পন্দন হার মেনেছে মৃত্যুর আগ্রাসনের কাছে। গত সাতটা মাস আমাদের জীবন থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছে। আমরা আত্মীয় স্বজন সহনাগরিকদের অনেককেই করোনার অতিমারির ছোবল থেকে বাঁচাতে পারিনি। একটি আণুবীক্ষণিক জীবাণুর সঙ্গে লড়াইটা শুরু হয়েছিল বসন্তে। বসন্ত পেরিয়ে একসময় গ্রীষ্ম এল। গ্রীষ্মের তাপদাহ ঠাহর করতে না করতে এই ঘূর্ণিঝড় আমফানের হাত ধরে হাজির হলো বর্ষা। আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে, কিন্তু বাড়ির বাইরে এসে গা ভেজাতে পারিনি। আর কবে যে তা পারব তা ভাবতে ভাবতে এসেছে শরৎ। হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সেই হাওয়াতেই মায়ের পরশ। পুজো আসছে যে, গাছ ভরে উঠছে শিউলি ফুল, যেন সাদা আঁচলে বাসন্তী রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ। পুজোর গন্ধমাখা আঁচল সাদা মেঘের ভেলায় চেপে ছড়িয়ে পড়ছে শহর থেকে গ্রামে। সেই আঁচল যেন ছাতা হয়ে আড়াল করছে সব বিপদকে। যাবো জাগো মা। আগমনী সুরের ছন্দে শরতের মৃদুবন্ধ বাতাসে সেই আঁচল একটু একটু করে নড়ছে, আর তা মনে আনছে আনন্দ সুর। মায়ের আঁচলে লেগে থাকা হলুদের গন্ধটা খুঁজছি। ওই হলুদ গন্ধটার মধ্যে যেন লুকিয়ে আছে নিরাপত্তার আশ্রয়। আঁচলের ছাপটা লাগছে নাকে মুখে শরীরে সর্বত্র। আর ক্লিব হয়ে থাকা মানুষ একটু একটু করে সজীব হচ্ছে। আঁচলটা একবার ধরেই দেখো না, ওটাই যে সঞ্জীবনী। ঘুম ভেঙে উঠে যেন হঠাৎ করে দেখছি আশ্বিনে নদী নালা সব ভরপুর, পৃথিবীটা বড় সবুজ মনে হচ্ছে যেন। জাগো জাগো মা। আমরা লড়াই করতে করতে ক্লান্ত, বাঁচার শক্তি হারিয়ে ফেলছি ক্রমে ক্রমে। তোমার আঁচলে আশ্রয় নেই, তাই মা দেখতে চাই অশুভ শক্তির বিনাশ, অতিমারির দ্রুত পলায়ন। পৃথিবীতে মায়ের আঁচল থেকে টেনে হিঁচড়ে আর কেউ কোনোদিন না নিয়ে যেতে পারে কোনো সন্তানকে। জাগো জাগো মা।